Assalamualaikum everyone. शेली कुकिंग रेसिपिर पक्ष थेके आपनादेर सकल के स्वागत जानिए आमी शुरू करछी आजकेर रेसिपि। आजके आमी आपनादेर साथे नतून एकटी रेसिपि शेयर करब, आशा करी आपनादेर अनेक भालो लागबे। आजके आमी करब लोट्टा शुटकी दिए करला भुना। शुटकी भुना तो आमरा कम बेशी सबाई खेये थाकी, किन्तु सेटा जदि एकटु भिन्न आइटेमे करा हय ताहले आरो बेशी भालो लागबे। एटी किन्तु भीषण मजादार एवं कम समय तैरी हो जा नतून एक रेसिपि, ताई अवश्य अपनारा बासाय एक बार होलेओ ट्राई करे देखबेन। आशा करी आपनादेर भालो लागबे। आमार चैनेले जारा नतून एसेछेन तारा प्लिज आमार चैनलटी सबस्क्राइब करे दिबेन एवं पाशे थाका बेल बाटनटी क्लिक करे दिबेन। इतिमध्ये जारा आमार चैनलटी सबस्क्राइब करेछेन तादेरके असंख्य धन्यवाद। ताहले बंधुरा चलुन चले जाई मूल रेसिपिते। बंधुरा लोट्टा शुटकी दिए करला भुना करार जोनो एखाने आमी नियेछी लोट्टा शुटकी। लोट्टा शुटकीगुलोके एरकम छोटो छोटो टुकड़ा करे केटे नियेछी। एखन ए टुकड़ो करा लोट्टा शुटकीगुलोके आमी हल्का गरम पानी दिए 10 मिनट भिजिए राखबो। एते करे कि शुटकीर गाए जे मयला लेगे आछे सेगुलो किन्तु परिष्कार हये जाबे एबं शुटकीटाओ किन्तु नरम हये जाबे। कोनो भावे किन्तु फुटन्त गरम पानी देवा जाबे ना, ताहले किन्तु शुटकीगुलो एकदम गले जाबे। आर सेजन्यई आपनारा चेष्टा करबेन हल्का गरम पानी दिए 10 मिनट भिजिए राखार जन्य। एखाने नियेछि छोटो छोटो टुकड़ा करे करल्ला केटे। आपनारा किन्तु आरेकटु बड़ो करेओ केटे निते पारेन। एकई प्रसेसे आमि आलुटाओ केटे नियेछि। एखाने आमि माझारी साइजेर एकटि आलु केटे नियेछि। बंधुरा आलूटा किन्तु अपशनल, आपनारा चाहले किन्तु आलूटा नाओ दिते पारेन, कारण आलू खेते आमार खूब भालो लागे आर सेजन्यई आमि शुटकी माछेर मध्ये एकटु आलू देब। एखाने नियेछि पेंयाज कुचि एबं पेंयाजेर स्लाइ। बंधुरा बाकी उपकरण किन्तु आमि रान्ना करार समय देखिये देब। बंधुरा देखुन 10 मिनट परेर अवस्था। गरम पानी दिए 10 मिनट भिजिए रेखे आमी खूब भालोभावे शुटकीगुलोके धुए नियेछि। देखुन कतटा परिष्कार हयेछे, कारण एगुलोर गाए किन्तु प्रचुर परिमाणे बालू लेगे थाके एबं शुटकीटाओ किन्तु अनेकटाई नरम हयेछे। एसब उपकरण निये एखन आमी चले जाब रान्नाघरे। बंधुरा आमार साथे थेके प्लिज आमार पुरो भिडियोटी देखते थाकुन। गैस ऑन करे चुलाय बसिए दिएछि एकटी कड़ाई। इतिमध्ये कड़ाईटी गरम हये गेछे। गरम करार मध्ये दिए दिएछि आमि सोयाबिन तेल। परिमाण मतो तेलटा दिए दिएछि। एखन तेलटा गरम हवा पर्यन्त आमि अपेक्षा करब। तेल गरम हये गेछे। गरम तेलेर मध्ये आमि दिए दिच्छि पेंयाज कुचि। पेंयाजटाके तेलेर मध्ये भेजे आमि ब्राउन कलर करे नेब। बंधुरा चुलार आँचटा किन्तु माझारि आँचे रेखे पेंयाज कुচিটাকে ব্রাউন কালার করে নিতে হবে। তেলে ভেজে ভেজে পেঁয়াজ কুচিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজের স্লাই। ব্রাউন কালার পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজের স্লাইটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের স্লাইটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা। বন্ধুরা শুটকি মাছের মধ্যে কিন্তু অবশ্যই রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। বন্ধুরা ঝালটা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী কিন্তু মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ ধনের গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
আসলে শুটকি মাছের স্বাদটা কিন্তু ডিপেন্ড করবে মশলা কষানোর উপরে। আর সেজন্যই বন্ধুরা সবসময় চেষ্টা করবেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। বন্ধুরা মশলার উপর দিয়ে তেল ওঠা পর্যন্ত কিন্তু আমি এভাবে কষাতে থাকব, একটু বেশি সময় ধরে কিন্তু মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু উপর দিয়ে তেল চলে আসছে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শুটকি মাছ। শুটকি মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। শুটকি মাছটা নরম হওয়া পর্যন্ত কিন্তু আমি কষাতে থাকব। এটি কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি খাবার, আসলে না খেলে বোঝা যাবে না শুটকি মাছ ভুনা কতটা মজাদার একটি খাবার। ঈদের দিনে মাংস খাওয়ার পরে কিন্তু আর কোনো কিছু খেতে ভালো লাগে না, আর তখন যদি শুটকি মাছ দিয়ে গরম ভাত খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। শুটকি মাছ খেতে তো সবাই পছন্দ করে, কিন্তু সেটা যদি করলা দিয়ে ভুনা করা হয় সেটা আরও বেশি ভালো লাগে। আমার মাছ শুটকি মাছটা ভুনা করা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা। এখন দিয়ে দিব আলু। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ ফালি। খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ কষিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আশা করি খেতে অনেক ভালো লাগবে। এ পর্যায়ে চোলা রাসটা মাঝারি রেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসবো আমি কয়েক মিনিট পরে। মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কিন্তু কষানো হয়নি, আমি আরেকটু সময় ধরে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঢাকনা। শুটকি মাছ কষানো হয়ে গেছে, এখন খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা হয়েছে, করলা ভুনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি লবণ দেখে দিব। বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন লবণ দেখে দেওয়ার জন্য। এরকম আঠালো আঠালো যখন ভাব চলে আসবে তখন কিন্তু বুঝতে হবে ভুনা করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব এবং পরিবেশনের জন্য রেডি করব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আশা করি খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তাহলে ভিউয়ার্স দেখলেন তো কত সহজে অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের ভিতরে ঝটপট তৈরি করে নিয়ে এসেছি লইট্টার শুটকি দিয়ে করলা ভুনা। এটি কিন্তু গরম ভাতের সাথে অমৃত। এভাবে আপনারা ফ্যামিলি মেম্বারদের সামনে পরিবেশন করতে পারেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।